এ আকাশ, ধরা, বায়ু সব হবে ক্ষয়, একদিন মহাকালে সব পাবে লয়। সমাধির সুখে আমি থাকিব মগন। কোথা যাবে দেবী তুমি প্রকৃতি তখন? ভুলেছ কি মহাদেব, কার তেজে তুমি শিবরূপে লাভ করো সমাধির ভূমি? আমারই কারণ হেতু দেবরূপে ভব, আমারই প্রভাবে হয় শিবত্ব তব। ভুলিও না এই কথা, রেখে দিও মনে, অনুভব করিও হে তুমি অনুক্ষণে। এত তবু অহংবোধ? নেব আমি প্রতিশোধ, দেখা যাক শক্তি কার বেশি, নারীর লালিত্য না পুরুষের পেশি। এই দেহ ভস্ম হতে মোর সৃষ্টি হোক মহাসুর ঘোর। বিপদ যে তোর ঘোর, বিপদ যে তোর ঘোর, আমি ঘোর। দর্প যত চূর্ণ চেত, ঘোরাসুর নাশের জন্য পার্বতী এইবার গ্রহণ করলেন তাঁর ভয়ঙ্করী কালী রূপ, যে রূপ ত্রিভুবনের নাশের প্রতীক, সকল পাপীর মনে ত্রাসের প্রতীক। অশুভের সর্বনাশ। দেবী, কে তুমি? কেন তোমার এই রূপ? দেবী শান্ত হও। যদিও বা আমি তব স্বামী, আসিয়াছি আমি প্রাণের সঞ্চার লাগি পাদ স্পর্শ চাই। তুমি ছাড়া মম গতি আর কিছু নাই। অসুর বধে উন্মত্ত দেবী দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে তার দক্ষিণ পদ তুলে দিলেন মহাদেবের বুকে। আর এই মহাভ্রান্তি উপলব্ধি করেই জিহ্বা অগ্রসর করলেন, মরমে মরে গেলেন মা।